আসসালামু আলাইকুম। খুব সহজে টিয়া পাখি আঁকানো আজকে শেয়ার করব। খুব ইজিভাবে একটা দেখুন পাতার মতো দিয়ে নিয়ে তারপরে তার মাথার এই যে ঠোঁট সুন্দরভাবে আঁকিয়ে রাউন্ড করে একটা ডালে বসে থাকবে, ডালটা আঁকিয়ে দিলাম। আপনারা দেখলে ইজিভাবে আঁকানো শিখতে পারবে। এগুলো বাচ্চারা খুব ইজি পদ্ধতিতে আঁকাতে পারে। এই তো হয়ে গেল। টিয়া পা দিয়ে ডালটা ধরে আছে, পা আঁকিয়ে দিলাম। এই তো এখন যেগুলো আবসা ছিল ওগুলো একটু গাঢ় করে দিচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে আঁকাতে পারবেন। সুন্দর। এখন আপনারা যদি রং করেন এটা দেখতে আরও সুন্দর লাগবে। খুব সুন্দরভাবে আঁকানো কমপ্লিট। একটু গাঢ় করে দিয়েছি যেখানে হালকা ছিল। ডালটা একটু রং করে দিবেন হালকা কালো মতো, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এই তো টিয়া পাখি কমপ্লিট। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।